সময় মৈনাক আমাকে মিথ্যে বিয়ের নাটক করে আশ্রয় দিয়েছিল। আমি তখনও জানতাম না যে মেজমা মৈনাকের মাসি। যখন আমি জানতে পারলাম না বড় মা, আমি সবাইকে বলে দিতে চেয়েছিলাম, বিশ্বাস করো, কিন্তু তখন মৈনাক আমাকে বুঝিয়েছিল যে আমার এই আত্মত্যাগের কথা কেউ বুঝবে না। তারপর তো দেখলাম যে ময়ূক আর পুতুলের বিয়ে হয়ে গেছে। পারতাম বলো তো বড় মা নিজের বোনের সুখের পথে কাটা হয়ে দাঁড়াতে? বিশ্বাস করো বড় মা, আমার ময়ূক আর পুতুলকে দেখলে না আমার বুক ফেটে যেত বড় মা, আমার কষ্টে বুক ফেটে যেত। কাঁদে না বড় মা, আমি জানতাম, জানো তো, আমি জানতাম পুতুলের সঙ্গে ময়ূক ভালো থাকবে না। কি করে থাকবে বলো? গুরুদেব আমাদের গোষ্ঠী মিলিয়ে বলেছিল না যে আমাদের রাজ্যটক আছে, বলেছিল না? বলো তুমি বড় মা, আমার সঙ্গে ময়ূকের বিয়ে হলে আমরা খুব ভালো থাকতাম, আমরা খুব সুখী থাকতাম বড় মা। কিন্তু ওই মেজমার চক্রান্তে আমাদের জীবনটা পুরো ছাড়খাড় হয়ে গেল। এ তো দৈব যোগ। এই মেয়ের সাথে ময়ূকের 36টা গুণই মিলে গেছে। এ তো রাজ্যটক। কাঁদে না তো, এই তো ডাল গলছে, আরো গলে জল হয়ে যাও বড় মা। পুতুলকে তাড়িয়ে আমাকে ময়ূকের স্ত্রী হিসাবে মেনে নাও। শেষ বেলায় কি করে ফেললাম আমি? রাতের স্মৃতি তোমার থাকবে কিনা আমি জানি না ময়ূকদা, আমি আমার মতো করে স্মৃতিটুকু মুছে দিয়ে গেলাম। আমি মনে রেখে দেব, যতদিন বাঁচবো প্রতিদিন মনে করব তোমার স্পর্শ, আমার মুখের দিকে তোমার চেয়ে থাকা,
যে কথাটা শুনবো বলে এতদিন অপেক্ষা করেছিলাম সেই তুমি বললে, কিন্তু যে বড্ড দেরি হয়ে গেল গো ময়ূকদা। আমাকে যে যেতেই হবে, আমি তো প্রতিজ্ঞা করেছি। তবু অন্তত এইটুকু জেনে গেলাম যে তুমি আমাকে ভালোবাসো, তোমার সবটুকু উজাড় করে ভালোবাসো। পারবো না তোকে ছাড়া থাকতে। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, চুকিয়ে দেব বেচা কেনা, পুতুল, মিটিয়ে দেব তোর এ বাড়িতে আসা ভবিতব্য ছিল। মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনাগোনা এই হাটে। তখন আমায় নাইবা মনে একদিন এই সংসারের সবাই এসে আমাকে বলবে যে ময়ূখের বউ হিসাবে আমি সঠিক মেয়েকেই বেছে নিয়েছি। আমার বিশ্বাস পুতুল শুধু সংসারে না, স্কুলের পরীক্ষাও ভালোভাবে পাশ করবে। পৃথিবীর তকমাটা মুছে দেবে। তুই আমাকে ভালোবাসতে শিখিয়েছিস পুতুল, আমি তোর মধ্যে থেকে ভালোবাসা খুঁজে পেয়েছি।